हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल। मैं तुम्हारे मिथुन सर। आज हम डिस्कस करेंगे ये यूनिडायमेंशनल मेजरमेंटरी एक टॉपिक इक्वेशन ऑफ होमोजेनिटी। ये इक्वेशन ऑफ होमोजेनिटी ऊपर बेस करे हमरा যে কোনো সিস্টেমের ক্ষেত্রে আমরা ইকুয়েশন ডিরাইভ করতে পারবো। আজকে আমাদের টপিকের মধ্যে ফার্স্ট হচ্ছে টাইম পিরিয়ড অফ सिंपल पेंडुलम। माने शरद दोलक पर्यायकाल। तो हमें जाना जो शरद दोलक पर्यायकाल टाइम पीरियड ऑफ सिंपल पेंडुलम टाइम कत टू सेकेंड एंड टाइम पीरियड सिंपल पेंडुलम मोशन टा कि आछे मोशन टा सिंपल हार्मोनिक मोशन आछे माने सरल दोल गति। सिंपल हार्मोनिक मोशन मीन्स मोशन टा ट्रु एंड फ्लो मोशन। मैं एक पेंडुलम देखो फिगारे जेखने एक पेंडुलम पेंडुलम झुलछे माने एखने एक बॉब जार मास होच्छे एम एल लेंथ वायर साहाज्ये से झुलछे। तहले सेटा जखन हैंगिंग अवस्था आछे एखाने देखो एक ग्रेविटेशनल एक्सेलरेशनो काज करे। टाइम पिरियडटा कत माने एक बार एदिके जाबे एक बार एदिके आसबे माने मोशन टा ट्रू एंड फ्लो टोटल टाइम होच्छे टू सेकेंड। माने टाइम पिरियड इक्वेशन आमरा ए इक्वेशन अफ होमोजेनिटी बेस करे आमरा डिराइव करते पारबो। आमरा बोललाम जे तार टाइम पिरियड टी प्रोपोर्शनल टू एम टू दि पावर एक्स। एम टा कि बोलेछि ए जे बबटा आछे तार मास एक्स एक्स होच्छे इंडिसेस माने बांग्लाय जेटाके बला हय सूचक। टी प्रोपोर्शनल टू एल टू दि पावर वाई एंड टी प्रोपोर्शनल टू जी टू दि पावर जेड। तो ए इक्वेशन गुलो के जदि आमरा कम्बाइन करी आमरा की लिखबो टी इक्वल्स टू के एम टू दि पावर एक्स एल टू दि पावर वाई जी टू दि पावर जेड। देखो एखाने के होच्छे प्रोपोर्शनलिटी कन्सट्यान्ट। ए इक्वेशन अफ होमोजेनिटी कन्सेप्ट आमरा जखनी अप्लाई करबो जे प्रोपोर्शनलिटी कन्सट्यान्ट आमरा लिखबो सेटा तार कोनो डायमेंशन थाके ना। তাহলে আমরা যদি এবার ডাইমেনশনটাকে अप्लाई করব তাহলে লেফট হ্যান্ড সাইড দেখো অনলি টাইম পিরিয়ড মিন্স টাইম অনলি টাইমের ডাইমেনশন আছে তাহলে এখানে এম বা এল রিলেটেড কোনো পার্ট নেই। তাহলে আমরা ওইটাকে লিখব কি এম টু দি পাওয়ার 0 এল টু দি পাওয়ার 0 টি টু দি পাওয়ার 1 ইকুয়ালস টু এম টু দি পাওয়ার এক্স এল টু দি পাওয়ার ওয়াই जी एल टी टू दि पावर माइनस टू ग्रेविटेशनल एक्सेलरेशन ताले जब डायमेंशन है एक्सेलरेशन डायमेंशन है सोने सेम होगी जेड। सो एम टू दि पावर एक्स एल टू दि पावर वाई प्लस जेड टी टू दि पावर माइनस टू जेड बोथ साइड हमरा की करबो कंपेयर करबो ताले हमरा देखते ही पाछी देखो एक्स इक्वल टू जीरो y plus z equals to 0 minus 2z equals to 1 তাহলে আমরা এখান থেকে পাবো কি z equals to minus half। তাহলে z equals to minus half পাচ্ছি তাহলে এটা এই ইকুয়েশনটা থেকে দেখো y equals to minus z means minus of minus half half right। ए टाइम पीरियड की होबे टाइम पीरियड ऑफ सिंपल पेंडुलम टी इक्वल्स टू के एम टू दि पावर 0 एल टू दि पावर हाफ जी टू दि पावर माइनस हाफ दैट इज के रूट ऑफ एल बाय जी। एक्सपेरिमेंट कोडे देखा गया छे एक्जेक्टली टाइम पीरियड टा आसे एक माने এই প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট এর ভ্যালুটা আছে 2π 2π রুট অফ l বাই g। ওকে তাহলে আমরা ইকুয়েশন অফ হোমোজেনিটি ইউজ করে আমরা টাইম সিম্পল পেন্ডুলাম আমরা টাইম পিরিয়ড কে ডিরাইভ করতে পারলাম। তার ইকুয়েশনটা কি হলো t = 2π রুট অফ l বাই g। যদি টাইম পিরিয়ড হচ্ছে 2 সেকেন্ড সেখান থেকে যদি আমরা 2 এর ভ্যালু মানে t এর ভ্যালুটা পুট করি আর g 9.8 যদি আমরা পুট করি আমরা l এর ভ্যালু
আমরা ক্যালকুলেট করতে পারবো। নেক্সট হচ্ছে স্ট্রেস স্ট্রেন। স্ট্রেস্টিং ব্যাপারটার সঙ্গে তোমরা অনেকটাই পরিচিত আছো, সবাই গিটার দেখেছো, গিটারে কটা ওয়্যার থাকে? সিক্স ওয়্যার থাকে, তাই তো? মানে থিন থেকে থিক ওয়্যার, থিন ওয়্যারের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি অনেক বেশি, থিক ওয়্যারের ফ্রিকোয়েন্সিটা কম হয়। কেন হয়? তাহলে যদি আমরা এখানে ইকুয়েশনটাকে ডিরাইভ করি, তার ফ্রিকোয়েন্সিটাকে ডিরাইভ করি আমরা, মানে দেখবো যে থিন ওয়্যারের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি বেশি হবে এবং থিক ওয়্যারের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি কম হবে। এখন যে ওয়্যারে যে ওয়েভসটা জেনারেট হয়, ধরো বোথ সাইডে রিজিড সাপোর্ট দিয়ে ওয়্যার অ্যাটাচ আছে, একটা ওয়েভস যদি তুমি একটা ওয়্যারটাকে জাস্ট ভাইব্রেট করো তাহলে ওয়েভস জেনারেট হবে। সে যে ওয়েভসটা যাচ্ছে সেই ওয়েভসটার ভেলোসিটি কি হবে আর তার ফ্রিকোয়েন্সি কি হবে আমরা সেটা দেখব। যে ওয়ায়ারটা এখানে দেখো টান টান অবস্থায় আছে, তাহলে স্ট্রেসেবল অবস্থা আছে, তাহলে সেখানে যে টেনশন কাজ করছে সেই টেনশন টি দিয়ে ডিনোট করবো। অ্যাকচুয়ালি টেনশন এখানে টেনশন হচ্ছে ফোর্স মানে বল, আর ওয়ায়ারটার মাস যদি এম হয় মাস পার ইউনিট লেন্থকে আমরা মিউ দিয়ে ডিনোট করবো, মাস পার ইউনিট লেন্থ, যার ডাইমেনশন হবে এম বাই এল, এম এল ইনভার্স। স্ট্রেস স্ট্রিং এর ভেলোসিটি আমরা ভি দিয়ে রিপ্রেজেন্ট করছি, ভি প্রপোর্শনাল টু টি টু দি পাওয়ার এক্স, ভি প্রপোর্শনাল টু মিউ টু দি পাওয়ার ওয়াই। তাহলে স্ট্রেস স্ট্রিং এর যে ওয়েভের ভেলোসিটি ভি ইকালস টু আমরা কি লিখব, কে টি টু দি পাওয়ার এক্স মিউ টু দি পাওয়ার ওয়াই। দেখো লেফট হ্যান্ড সাইড কি আছে, ভি, ভি হচ্ছে ভেলোসিটি মানে এল টি ইনভার্স টি টু দি পাওয়ার, আবার সে কে, কে হচ্ছে কি প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট যার কোনো ডাইমেনশন থাকবে না, টি টি হচ্ছে টেনশন, টেনশনটাকে আমি আগেই বলে দিচ্ছি টেনশন হচ্ছে ফোর্স, তার মানে এম এল টি টু দি পাওয়ার মাইনাস টু হোল টু দি পাওয়ার এক্স মিউ এম এল ইনভার্স হোল টু দি পাওয়ার ওয়াই। দেখো এখানে লেফট হ্যান্ড সাইডে এম রিলেটেড কোনো টার্ম নেই, তার মানে আমরা কি লিখে নেবো এম টু দি পাওয়ার জিরো এল টি ইনভার্স এম টু দি পাওয়ার এক্স প্লাস ওয়াই এল টু দি পাওয়ার এক্স মাইনাস ওয়াই টি টু দি পাওয়ার মাইনাস টু এক্স। আমরা এবার বোথ সাইড কি করবো, কম্পেয়ার করবো, বোথ সাইড যদি আমরা কম্পেয়ার করি কি লিখব, এক্স প্লাস ওয়াই ইকালস টু জিরো, এক্স মাইনাস ওয়াই ইকালস টু ওয়ান, আর মাইনাস টু এক্স ইকালস টু মাইনাস ওয়ান, মানে এখান থেকে আমরা পাচ্ছি কি এক্স ইকাল টু হাফ, এক্স যদি আমরা হাফ পাই এখান থেকে কি পাবো ওয়াই ইকালস টু মাইনাস এক্স মানে মাইনাস হাফ। এক্স আর ওয়াই এর ভ্যালুটা আমরা যদি এইখানে পুট করে দিই তাহলে ভেলোসিটি অফ ওয়েভ ইন স্ট্রেস স্ট্রেন কি লিখবো, রুট অফ টি বাই মিউ, কেন টি টু দি পাওয়ার এক্স, এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেছি হাফ, আর মিউ টু দি পাওয়ার ওয়াই, ওয়াই এর ভ্যালু মাইনাস হাফ পেয়েছি, আমরা ভেলোসিটি ইকুয়েশন আমরা ডিরাইভ করতে পারছি। আবার একইভাবে যে স্ট্রেস স্ট্রিংটার এখানে যে ওয়েভসটা জেনারেট হচ্ছে তারপরে তার যে ফ্রিকোয়েন্সি হয়েছে আমরা প্রথমেই বললাম, প্রথমে আমি কি বলেছি যে গিটার ওয়্যার, গিটারে
কি থিন ওয়্যার থেকে থিক ওয়্যার, থিন ওয়্যারের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সিটা বেশি আর থিক ওয়্যারের ক্ষেত্রে ফ্রিকোয়েন্সিটা কম। কেন? তাহলে তার ফ্রিকোয়েন্সি ইকুয়েশনটা আমরা ডিরাইভ করব। এখন বললাম যে তার যে ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিকে আমরা এন দিয়ে ডিনোট করব, এন ইকুয়ালস টু অ্যাকচুয়ালি ওয়ান বাই টাইম টি ইনভার্স। সো এন ইজ প্রপোর্শনাল টু টি টু দি পাওয়ার এক্স, মিউ টু দি পাওয়ার ওয়াই অ্যান্ড এল টু দি পাওয়ার জেড। টি টেনশন, মিউ ইজ এ মাস পার ইউনিট লেন্থ প্রতি একক দৈর্ঘ্যের ভর, আর এল হচ্ছে ওয়্যারের লেন্থ মানে এই তারটার দৈর্ঘ্য। আমরা কি পাবো? কে টি টু দি পাওয়ার এক্স, মিউ টু দি পাওয়ার ওয়াই, এল টু দি পাওয়ার জেড। দেখো লেফট হ্যান্ড সাইড অনলি টি ইনভার্স, টি ইনভার্স মানে এখানে তোমার এম বা এল রিলেটেড কোনো টার্ম নেই। তাহলে আমরা কি লিখবো? এম টু দি পাওয়ার জিরো, এল টু দি পাওয়ার জিরো, টি টু দি পাওয়ার মাইনাস ওয়ান, কে কে হচ্ছে ডাইমেনশনলেস কোয়ান্টিটি, এম এল টি টু দি পাওয়ার মাইনাস টু হোল টু দি পাওয়ার এক্স, মিউ মাস পার ইউনিট লেন্থ, আর এম এল ইনভার্স হোল টু দি পাওয়ার ওয়াই, এল টু দি পাওয়ার জেড, এল হোল টু দি পাওয়ার জেড, এম টু দি পাওয়ার এক্স প্লাস ওয়াই, এল টু দি পাওয়ার এক্স মাইনাস ওয়াই প্লাস জেড, আর টি টু দি পাওয়ার মাইনাস টু এক্স। আবার কি করবো? আমরা বোথ সাইড কম্পেয়ার করবো। বোথ সাইড যদি আমরা কম্পেয়ার করি, লিখছি এক্স প্লাস ওয়াই জিরো, এক্স মাইনাস ওয়াই প্লাস জেড ইকুয়ালস টু জিরো মাইনাস টু এক্স ইকুয়াল টু মাইনাস ওয়ান। সো এক্স ইকুয়াল টু হাফ, মানে এক্স যদি হাফ হয় ওয়াই ইকুয়ালস টু মাইনাস এক্স মানে মাইনাস হাফ, আর এখান থেকে আমরা কি পাবো? জেড ইকালস টু মাইনাস এক্স প্লাস ওয়াই মানে মাইনাস হাফ মাইনাস হাফ মাইনাস ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এন ইকালস টু কে টি টু দি পাওয়ার এক্স মানে টি টু দি পাওয়ার হাফ, মিউ টু দি পাওয়ার ওয়াই মিউ টু দি পাওয়ার মাইনাস হাফ, এল টু দি পাওয়ার জেড মানে মাইনাস ওয়ান। কে বাই এল রুট অফ টি বাই মিউ, অ্যাকচুয়ালি যে ইকুয়েশনটা আসছে বাই এক্সপেরিমেন্টাল মেথ অ্যানালিসিস এর ভ্যালুটা হাফ আসে মানে ওয়ান বাই টুয়াইস এল রুট অফ টি বাই মিউ। এই ইকুয়েশন অফ হোমোজিনিটি বেস করে আমরা কোনো বডির ক্ষেত্রে যে কোনো যদি সেটা ভিসকাস মিডিয়ামে ফ্লো হয় তার টার্মিনাল ভেলোসিটিও আমরা ডিরাইভ করতে পারবো। থার্ড কেস আমাদের টার্মিনাল ভেলোসিটি। যে কোনো ভিসকাস মিডিয়াম একটা টিউব, টিউবে এখন জল রেখেছি ওয়াটার রেখেছি, তাহলে এর উপর দিয়ে আমরা একটা লোহার বলকে ড্রপ করছি,
কি হবে বলটা পাস করবে এন্ড জর্ডান সরিয়ে দিলাম এইখানে গ্লিসারিন ডাকলাম গ্লিসারিন ডাকার পরে গ্লিসারিনের উপরে আবার সেই লোহার বলটা ফেলছি তাহলে দেখবো জলের ভেতরে যে টাইমের মধ্যে সেটা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে পৌঁছেছে মানে বটম পয়েন্টে পৌঁছে গেছে গ্লিসারিনের ক্ষেত্রে সেই টাইমে পৌঁছাবে না গ্লিসারিনের ক্ষেত্রে টাইম বেশি লাগছে কেন গ্লিসারিনের ক্ষেত্রে ভিসকাস ফোর্সটা বেশি লাগছে তাহলে তার টার্মিনাল ভেলোসিটিটা আমরা ডিরাইভ করতে পারবো এখানে বললাম এই যে ভিসকাস ফোর্স এফ মানে সান্দ্রতা জনিত বল এফ ইজ প্রপোর্শনাল টু ইটা টু দি পাওয়ার এক্স এটা কি কোএফিসিয়েন্ট অফ ভিসকোসিটি আর টু দি পাওয়ার ওয়াই আরটা কি যে বলটা পড়ছে তার রেডিয়াস আর ভি টু দি পাওয়ার জেড সে যে ভেলোসিটিতে পড়ছে মানে তার টার্মিনাল ভেলোসিটি ভি টু দি পাওয়ার জেড এই তিনটে ইকুয়েশনকে আমরা যদি আবার একইভাবে কম্বাইন করি কি লিখব কে ইটা টু দি পাওয়ার এক্স আর টু দি পাওয়ার ওয়াই ভি টু দি পাওয়ার জেড এখানে সে একইভাবে কে হচ্ছে ডাইমেনশনলেস কনস্ট্যান্ট আর এক্স ওয়াই জেড অল আর দ্য ইন্ডিসেস এফ ফোর্স মানে এম এল টি টু দি পাওয়ার মাইনাস টু ইটা ইটা কোএফিসিয়েন্ট অফ ভিসকোসিটি আমরা আগের ক্লাসেই দেখেছি এম এল টু দি পাওয়ার মাইনাস ওয়ান টি টু দি পাওয়ার মাইনাস ওয়ান হোল টু দি পাওয়ার এক্স এল টু দি পাওয়ার ওয়াই টার্মিনাল ভেলোসিটি মানে যা ডাইমেনশন হচ্ছে ভেলোসিটি ডাইমেনশনের সঙ্গে সেম হবে এল টি ইনভার্স হোল টু দি পাওয়ার জেড এম টু দি পাওয়ার এক্স এল টু দি পাওয়ার মাইনাস এক্স প্লাস ওয়াই প্লাস জেড টি টু দি পাওয়ার মাইনাস এক্স মাইনাস জেড আমরা দেখে নিচ্ছি দেখো কম্পেয়ার করব কম্পেয়ার করলে কি পাবো এক্স ইকাল টু ওয়ান মাইনাস এক্স প্লাস ওয়াই প্লাস জেড ইকালস টু ওয়ান আর মাইনাস এক্স মাইনাস জেড ইকালস টু মাইনাস টু এখান থেকে কি পাবো জেড ইকালস টু টু মাইনাস এক্স আবার এক্স আমরা অলরেডি ওয়ান পেয়ে গেছি মানে টু মাইনাস ওয়ান মানে ওয়ান জেড ইকালস টু ওয়ান পেয়ে গেলাম এক্স ইকাল টু ওয়ান পেয়েছি আর এই ইকুয়েশনটা থেকে আমরা যদি ক্যালকুলেট করি ওয়াই ইকালস টু ওয়ান প্লাস এক্স মাইনাস জেড মানে ওয়ান প্লাস ওয়ান মাইনাস ওয়ান মানে সরি ওয়ান তাহলে কি পাবো এফ ইকালস টু কে ইটা আর ভি এক্সপেরিমেন্ট করে দেখা গেছে কে এর ভ্যালুটা কি আছে সিক্স পাই আমাদের যে ফোর্সের ইকুয়েশনটা পেলাম এফ ইকালস টু সিক্স পাই ইটা আর ভি আশা করি এই ইকুয়েশন অফ হোমোজেনিটি কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে এই ভিডিওটা আশা করি ভালো লাগবে ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবে ওকে আমরা আমাদের পরের ক্লাসে আমাদের নেক্সট টপিক নিয়ে ডিসকাস করব নেক্সট টপিকের মধ্যে আমরা ইনস্ট্রুমেন্টাল মেজারমেন্ট যেমন স্লাইড ক্যালিপার্স স্ক্রু গেজ নিয়ে মেজারমেন্ট করব সেইগুলো তোমাদের এক্সপেরিমেন্ট করতে গেলে সে অবশ্যই কাজে লাগে প্রিলিমিনারি দুটো ইনস্ট্রুমেন্ট ফিজিক্সে সবসময় কাজে লাগে তাই তোমরা নেক্সট ক্লাসটা কোনো মতেই মিস করো না ওকে সবাই ভালো থেকো